প্রথমে আমরা এখানে আকাশের কালার করার জন্য যেটা ব্লু হয় তার সাথে হোয়াইটটা মিক্স করে ব্লুটাকে একটু লাইট করে দিচ্ছি, যাতে স্কাই কালারটা প্রপার তৈরি হয়ে যায়। এরপরে আমাদেরকে পুরোটাকে এই স্কাই ব্লুটা দিয়ে কভার করে নিতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে যাতে রঙটা যাতে বেশি পাতলা না হয়ে যায়, তাহলে এদিক ওদিক চলে যাবে, তো রঙটাকে গাঢ় রাখতে হবে। এরপরে এখানে যে গ্রিন কালার হয় লাইট গ্রিনটার সাথে একটু ইয়েলো যদি মিক্স করা যায় তাহলে এরকম কালার হয়ে যাবে। সেটা দিয়ে আমরা এখানে যে ডালগুলো আছে সেগুলো আঁকিয়ে নেব। তারপরে এই কলিগুলোর জন্য ইয়েলোর সাথে একটু অরেঞ্জ কালার মিক্স করলে এই কালারটা চলে আসবে। তো এটা দিয়ে আমরা ফুলের মাঝখানে যে রঙটা হয় সেটা বানিয়ে নেব। তারপরে আমরা হোয়াইট কালার দিয়ে ফুলের পাপড়িগুলো বানিয়ে নেব। প্রতিটা ক্ষেত্রে দেখতে হবে যাতে কালারটা যাতে একটু গাঢ় থাকে, বেশি পাতলা